হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক চিরু স্প্যাক চ্যানেলে। এবং আমি চলে এসেছি আজকে নতুন একটা ফুড চ্যালেঞ্জ নিয়ে। তোমরা টাইটেলে দেখতে পেয়েছো সেটা কি, সেটা হচ্ছে বিরিয়ানি চ্যালেঞ্জ। এবং আগের দিন অনেকজন বলেছে যে বাচ্চার সাথে বড় খাওয়াটাই ঠিক মজা লাগলো না, তাই চলো আজকে আমি নিজে খাবো, দেখা যাক কিরকম খেতে পারি। ও সরি, আমি একা আছি না, একজন চলে যা তাড়াতাড়ি। এই যে দেখতেই পাচ্ছ, কেমন আছো? তো এবার দেখা যাক ভিডিওতে, যদি ভিডিওটা শেষ অবধি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট সাবস্ক্রাইব করবে, মনে থাকে যেন। চলো। হ্যাঁ, তাহলে বন্ধুরা আমরা চলে এসেছি খাবার প্লেটে। দেখতেই পাচ্ছ আজকে চ্যালেঞ্জ ছিল আমাদের বিরিয়ানি চ্যালেঞ্জ। তো এবার 1 থেকে 3 তোমরাও গুনো, আমরাও গুনবো, তারপর হবে শুরু খাওয়া। লাস্টে কমেন্টে তোমরা লিখবে কেমন লাগলো তোমাদের, এবং কোনো যদি ভুলভ্রান্তি হয় সেটাও লিখে দিও। চলো স্টার্ট। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে দেখতেই পেলে আজকে চ্যালেঞ্জে কে জিতেছে। যদিও বলবো না, আমি নিজে জিতেছি আজকে চ্যালেঞ্জে। আমাদের ভাই আজকে আরেকবার হেরে গেছে, তাহলে তোমরা ভাববে না যে ও হেরে যাচ্ছে, ও পরের বার আসলে জিতবে। তাহলে তোমাদের কাছে সবার প্রথম আমার যে কথাটা সেটা হচ্ছে, যদি চ্যালেঞ্জটা ভালো লাগে তো লাইক শেয়ার তো করবেই, সাবস্ক্রাইব তো করেই যাবে। তার সাথে তোমরা পরের চ্যালেঞ্জে কি দেখতে চাও, কোন খাবারের উপর চ্যালেঞ্জ দেখতে চাও সেটা কমেন্ট বক্সে জানাও। আমরা যদিও ভাবছি পরের চ্যালেঞ্জটা নিয়ে যে ফুচকার চ্যালেঞ্জ করব, তোমাদের কি ওপিনিয়ন সেটাও কমেন্ট বক্সে জানাও। এবং লাস্ট বার একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে যাও প্লিজ।